আসসালামু আলাইকুম, টেকনিক্যাল গ্লোবালে আপনাদের সকলকে স্বাগতম। রেড বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করুন এবং সবার আগে সর্বপ্রথম ভিডিও আপডেট পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের কাছে দেখাবো যে কিভাবে ব্রডব্যান্ডের ইন্টারনেটের তার ছিঁড়ে গেলে ওইটা কিভাবে তার চেঞ্জ না করে আমরা এই তারটাকে ইউজ করতে পারি। এই যে আমাদের তার একটা ছিঁড়ে গেছে, এটা আমরা এখন না চেঞ্জ করে এটাকে জোড়া লাগিয়ে কিভাবে এটা আমরা আপনাদের কাছে দেখাবো কিভাবে এই ইন্টারনেটের মধ্যে থেকে চলবে। তো চলুন শুরু করা যাক। Let's go! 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 তো এই দেখেন কিভাবে আমরা কি দিয়ে আমরা আপনাদেরকে লাইনটা আপনারা পাবেন। তো জোড়া ছাড়াই, কোনো বিদ্যুৎ কানেকশন ছাড়াই। তো দেখেন এই যে এই ডিভাইসটা নাম হলো জয়নার, ফিমেল তো ফিমেল, নাম হলো জয়নার। এটা দিয়ে আপনারা বিদ্যুৎ ছাড়াই লাইন আপনারা যদি চান, আপনারা তার ছিঁড়ে গেছে তো আপনারা তার খরচ অনেক, তার কিনতে বাজারে অনেক রকমের এই কেবলগুলো আছে। তো ক্যাটগুলো আছে, এই ক্যাটের কেবল দিয়ে দেন আপনারা, এই কেবলগুলো লাগিয়ে ক্যাটের মাথায় তো আপনারা বিদ্যুৎ ছাড়াই যে কোনো জায়গায় যে কোনোভাবে এটাকে আপনারা লাইন বাড়াতে পারেন। যদি আপনাদের তার ছিঁড়ে গেছে তো সেক্ষেত্রে আপনারা এটা লাগিয়ে আপনার তার বাড়িয়ে নিতে পারেন। লাইনটা আপনার তার না চেঞ্জ করে এটা লাগিয়ে যা শুধু এই কেবলগুলো লাগিয়ে নেবেন। এই কেবলটা লাগিয়ে নিলে, ক্লিপগুলো লাগিয়ে নেবেন, সরি, এই ক্লিপগুলো লাগিয়ে নিলে আপনি এই ডিভাইসটার সঙ্গেতে এটা আপনি আপনার বাসা পর্যন্ত বা যে জায়গায় লাইনটা দেন সেই জায়গায় আপনি লাইনটা নিতে পারেন। তো সুতরাং আপনাদের তারের খরচ অনেকটাই বেঁচে যেতেছে। তো এটার দাম মাত্র হলো 100 টাকা মার্কেটে, আর নেটে দাম হলো 118 টাকা থেকে 120 টাকা নেবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর মোস্ট ইম্পর্টেন্টলি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনারা জানান কমেন্ট বক্সে যে আপনারা কী ধরনের ভিডিও চাচ্ছেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে ওই ধরনের ভিডিও উপস্থিত করে আপনাদের সামনে আনার জন্য। তো বন্ধুরা, অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।